आगत सम्मानीय आमंत्रित अलमाईदी समबेत इस्लाम द्रोही तबीबपंथी सुन्नी खाजा देवाना बहिष्कर बाप चचा स्नेह भाई बंधु पर्दा नशीमा अपने दिल सर्वप्रथमे जनाए अमार अंतर अंतरिक शुभेच्छा श्रेणी मुताबिक सलाम अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहु। الحمد لله الذي أبدى الأخلاق قبل الدين والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وبركاته بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة صدق الله العظيم وصدق رسوله النبي الحميد المجيد الكريم ونحن ولا ذلك لا من شاهدين وشاكرين والحمد لله رب العالمين إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما الله رب محمد صلى عليه وسلم نحن عباد محمد صلى عليه وسلم समस्त प्रशंसा गुणगान गुण कीर्तन गुण भाव आराधना आराधना से महान प्रश्न अल्लाह तबारक व तआला जन्नो जिन अक्षय अब्बाई ने राका के राजा जिन आका दीते वहदहु ला शरीक जिन कोन शब्दर दराय आसमान के सामियानार मत टगे रेखे जन जमीन के बिछानार मत बीचे रेखे जन शुद्ध ताई नय जे महान रब्ब कायनात परवरदिगार आलम আপনার আমার শরীরের মধ্যে অশেষকে আমার দান করে সৃষ্টি করে শ্রেষ্ঠ আসরাফুল মাখলুকাত বলে ঘোষণা করেছে সে খালিকে কায়নাতের প্রতি সকলে মিলে ভক্তি ভরে মহব্বতের সহিত পবিত্র কোরআনে ভাষায় উচ্চ স্বরে সুর মিলিয়ে একবার শুকরিয়া আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। পরে পরে আপনার নবী আমার নবী তথা সারা বিশ্বের নবী নবীদের নবী আকাই নন্দার মাদানী তাজদার আহমদ মক্কার নাই ব্যাপারবার দিগার মক্কার বলবল মদিনার বল জেনার নাম বল মোহাম্মদ রাসুল মক্কার মতি মদিনার যদি জেনাকে চিনতে না পারিলে বা মেনে নিতে না পারিলে হয়ে যায় ইমানের বড়ই ক্ষতি। মক্কার জান মদিনার প্রাণ সমস্ত মুমিনদের ঈমান হযরতে আব্দুল্লাহ লাফতে জেগার মহামিনার কলিজার টুকরা হুজুর পূর্ণর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকলি উচ্চ স্বরে মহব্বতের সহকারে পবিত্র মদিনাতুল মুনাওয়ারার দিকে দিল ও প্রাণকে লাগিয়ে একবার ভক্তি ভরে সকলে মিলে বলি আল্লাহু আমিন। শ্রদ্ধেয় সুনি সমাজ আপনাদের সম্মুখে বেশিক্ষণের জন্য আসিনি যেহেতু আপনাদের প্রিয় হিদার আঙ্কি খুবই পছন্দনীয় বক্তা আমার পিছনে আছেন উনিও আমি অনেক দূর থেকে এসেছি যার জন্য হযরত আমাকে আগে উঠিয়েছেন বাস কিছুক্ষণ আপনাদের খিদমতে আছি সরকার গাওসে পাকের যতক্ষণ নেগায়ে কারাম হবে হযরত মানে মেহের আলী সাহেব নেগায়ে কারাম যতক্ষণ হবে এ গুনাহগার নাচিস আপনাদের খিদমত করবে তারপরে আমি এখান থেকে অবসর নেব। ভাই আপনাদের কাছে আমার অনুরোধ রিকোয়েস্ট যে কিছুক্ষণ একটু কষ্ট করুন গাওসে পাকের মাহফিলে আজ আপনারা হুজুর তো বলে গেলেন মানে গ্যারবি শরীফের আপনারা এখানে ফয়েজ ও বরকত নিচ্ছেন তো আসি আসুন একবার গাউসে পাকের বরকতে হাত উঠিয়ে দোয়া করি আর নাচিদের জন্য দোয়া করুন যেটুকুই বলবো সেটুকুই যেন নিজে এবং আমরা সকলে আমল করতে পারি আর গাউসে পাক যেন সেটা কবুল করে নেন আল্লাহ পাক যেন সেই আমাদের হাজরিকে কবুল করে আমাদের প্রত্যেকের নেক ইরাদাকে যেন পূরণ করে দেয় সকলে বলি আমিন।
يا لطيف لم يعصل الطهر العشيم الزم أنت طبيب النجل المقهر قيم الخلل لي خمسة نطف بها حقل ربائل حاتمة المصطفى والمرتضى ضبنا فنا والفاطمة وصل الله تعالى على خلق محمد نور عرشه وعلى آله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله. अच्छा रजा, प्यारा रजा, सबका रजा, इमाम अहमद रजा आला हजरत फाजिले बरेली पे अली रहमत व रिजवान पड़े। या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का। अरे मोहब्बत है बोलो, एक बार गौसो खादर दीवाना हुए तो बोलो चमक तुझसे पाते है सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अरे मुसलमान, पवित्र कलाम अल्लाह कुरान अल मजीद फुरकान अल हमीद होइते आयत के हम तिलावत करै छी, या अय्युहल्लजीना आमनु तक्कुल्लाह वबतगु इलैहि वसीला। बस कयक्का कथा किछु दिनेर जन्य आछि ए पवित्र कुराने करीमेर मध्ये। रब्बे कायनात परवरदिगारे आलम बड़ो खिताब उम्मते मुहम्मदी के दान करेछे, कत बड़ो सुभान अल्लाह। ये उम्मते मुहम्मदी अमरा अमादेर किस्मतेर उपरे अल्लाह पाकेर फजल ओ करामेर उपरे अल्लाह अकबर रसूल कायनात सल्लल्लाहु अलैहि वसल्लमेर सुभान अल्लाह एतटाय दया एतटाय गौसो खादार माने निभाए करम जे आज अमरा उम्मते मुहम्मदी होए आज के अमरा निजेरा गर्वित। कारण रब्बे कायनात परवरदिगारे आलम जखनी कोनो मने मोमिन के अल्लाह पाक जखन निजेर बंदा के शरण करे तो प्रथम पवित्र कुराने प्रथमे अपना देखा जाए प्रथम पाराते रब्बे कायनात बोलें या अय्युहल्लजीना आमनू हे ईमानदार विश्वासीगण बंदा। द्वितीय पारा देखुन सेखाने बोले हे ईमानदार विश्वासीगण बंदा। तृतीय पारा देखें बोले हे ईमानदार विश्वासीगण बंदा। एक कथाई पवित्र कुराने जगह जगते रब्बे कायनात जखन निजेर बंदा के शरण करते चेयेछे तो मोमिन ईमानदार बोले खिताब करेछे। बोलुन सुभान মাধ্যম সঞ্চয় করো। প্রিয় মুসলমান, আসুন ইমানের উপরে দু চার কথা একটুকু মুক্তাসার আন্দাজে শর্টে একটুকু মুমিন কাকে বলে, ইমানদার কাকে বলে জেনে নি, তারপর ইত্তাকুল্লাহ ওয়াবতাকু ইলাইহিল ওয়াসিলা দিকে আগে বাড়বো। আল্লাহু আকবার, মুমিন কাকে বলে দুনিয়াতে দেখুন আল্লাহু আল্লাহ, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্যারা হাবিবকে যে মেনে নিয়েছে কালমায়ে তাইয়াবা যে পাঠ করেছে। আরে যে মানে এই জগতে এক কথাতে যারা এ উম্মতে মুহাম্মাদির মানে হাওয়াতে যারা হতে পেরেছে আল্লাহ পাক তাদেরকে কত পাওয়ার দিয়েছেন। এখন আল্লাহ আকবার, একটা সাধারণ মুসলমান, তার আগে একটা জিনিস জেনে নিন যে প্রত্যেকটা মুসলমান কিন্তু ইমানদার নয়, প্রত্যেকটা ইমানদার কিন্তু মুসলমান, প্রত্যেকটা মুসলমান কিন্তু ইমানদার নয়, কিন্তু প্রত্যেক ইমানদার মুসলমান। তো দেখুন মুসলমান আর ইমানদার, ইমানদার হলে পরে তার ফায়দা কি, তার বেনিফিট কি, তার আপনার উপকার কি, সে কি রকম মানে ফায়দা পায় মুসলমানের। দেখুন
মুসলমান সাধারণত একটা মুসলমানের মানে আপনি উঠান সাধারণত একটা মুসলমানের কথা একটা সাধারণ মুসলমান শুধু বাপ মানে মুসলমান ছিল দাদা মুসলমান ছিল মুসলিম ঘরে জন্ম নিয়েছে কালেমায়ে তাইয়াবাও জানে না সে রাসূলের সিরাত সম্পর্কেও জানে না ইসলাম সম্পর্কে অবগত নয় সে মানে দুনিয়ার সবথেকে একজন লো কোয়ালিটির একটা মুসলমান দেখুন আল্লাহ পাক ইসলামের মধ্যে আল্লাহ পাক রাসূলে কায়না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে কেমন মানে আপনার কেমন বড় তাদের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন আল্লাহু আল্লাহ যখন একজন মানে সামান্য দুনিয়ার সবথেকে লো কোয়ালিটির সবথেকে নিম্ন শ্রেণীর একটা মুসলমান যে কালেমায়ে তাইয়াবা জানে না যে কখনো মসজিদে যায়নি যে কখনো তিলাওয়াতে কোরআন করেনি যে কখনো মানে আপনার কখনো আপনার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পর্যন্ত জানেনি এমন একজন ব্যক্তি যে দুনিয়াতে সবথেকে দুনিয়াদার ছিল সে যখন মারা যাচ্ছে রব্বে কায়নাত তার শান ও মর্তাবাকে কেমন বাড়াচ্ছে আল্লাহু আকবার যখন সে মারা যাচ্ছে একজন নবী মুস্তাফার দ্বীনের প্রতি নিসবত রাখনে বালা নবী মুস্তাফার দ্বীনের সঙ্গে সম্পর্ক রাখনে বালা অর্থাৎ সে শুধু তার পিতা মুসলমান তার খানদার মুসলমান সে মুসলিম ঘরে জন্ম নিয়েছে বাপ দাদা মুসলমান নামটা মুসলমানে হয়েছে কর্ম মুসলমানের নাই সে যখন মারা যাচ্ছে আল্লাহু আকবার মারা যাচ্ছে তো তার সম্মান তার মর্তাবা স্বয়ং রব্বে কায়নাত কেমন বুলান করছে দেখুন মুসলমান যখন মারা যাচ্ছে তো আল্লাহ ইজ্জত কে বাড়িয়ে দিচ্ছে কাফির যখন মারা যাচ্ছে তো আগুনে জ্বলতে থাকছে হে মুসলমান যখন মুসলমান মারা যাচ্ছে ওই ব্যক্তি যখন মারা যাচ্ছে তো আল্লাহ কেমন রুতবা বাড়াচ্ছে বলে উপর দিকে গোসল দেবে তো আলাদা লোক নিচের দিকে গোসল দেবে তো আলাদা লোক যখন উপরে সাবান দেবে তো আলাদা নিচে দেবে তো আলাদা যখন তাকে গোসল দেবে তো সকলেই বলবে ধীরে ধীরে যখন তাকে কাফনের কাপড় পরাবে তো বলবে যে সাবধানে সাবধানে আরে মুসলমান যখন তাকে গোসল কাফন করিয়ে যখন তাবুতে রেখে খাটে রেখে যখন কান্ধে করে নিয়ে যাবে তখন বলতে থাকবে আপনি হাফিজে কোরআন আছেন আলিমে দ্বীন আছেন মুফতি আছেন আপনি আপনার পীর আছেন সবাই পিছনে আসুন আজ একজন মুসলমান আল্লাহ কে মানলে বালা রাসূলুল্লাহর দ্বীনের সঙ্গে নিসবত রাখনে বালা রাসূলুল্লাহর শরীয়ত মানে দ্বীনের সঙ্গে সম্পর্ক রাখনে বালা একজন মারা গেছে আর মুসলমান মারা গেছে তাকে আগে দাঁড়াও আলিম তুমি পিছনে এসো এ মুসলমান যখন তাকে জানাজার সামনে জানাজার জন্য নিয়ে যাওয়া হবে তো জানাজার সময় বলবে আপনি হাফিজে কোরআন আলিমে দ্বীন মুফতি আপনি যা কিছু আছেন পীর আছেন আপনার জায়গাতে এখন একজন মুসলমান মারা গেছে আল্লাহ তার সম্মানকে বাড়িয়েছে তাকে আগে দাও সবাই তোমরা পিছনে এসো বলার বক্তব্য হলো মুসলমান একটা দুনিয়ার সবথেকে নিম্ন লো কোয়ালিটির মুসলমান যদি মারা যায় রব্বে কায়নাত তার যদি এতটা মর্তাবা ও সম্মানকে বুলান করে শুধুমাত্র মুসলমানের সম্পর্কে মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখাতে রব্বে কায়নাত যদি এতটা মর্তাবা করে দেয় যদি একটা সাধারণ মুসলমান মারা যাওয়াতে আল্লাহ পাক যদি এতটা তার সম্মান দেয় তো যে রাসূলুল্লাহর সুন্নাতের প্রতি আমল করে যে নবী মুস্তাফার মহব্বত দিয়ে হেঁকে নিয়েছে যে রাসূলুল্লাহর মানে পুরো কালচারকে যে নিজের চরিত্রের মধ্যে মানে আপনারা নিয়ে এসেছে সেই ব্যক্তির মানে সম্মান রব্বে কায়নাত কত দিতে পারে আরে মুসলমান রব্বে কায়নাত দুটো জায়গা তৈরি করেছে আখেরাতে দুটো জায়গা তৈরি করেছে আখেরাতে একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম জান্নাত সবাই পাবে না জান্নাতে যদি কেউ যায় তো একমাত্র শুধুমাত্র রাসূলুল্লাহর প্রতি মহব্বত কারণে বালা ইমানদারি জান্নাতে যাবে বলুন সুবহানাল্লাহ আখেরাতে জান্নাত যদি কেউ পায় জান্নাতি যদি কেউ হয়
तो एकमात्र जन्नती होवे तो सेई व्यक्ति जे रसूलुल्लाह मोहब्बत रेखेछे जे नबी के भालोबेसेछे ओसो कादर माने देखानो पद के आपन करेछे ओसो कादर जमान के धरे रसूलुल्लाह माने मोहब्बत के दिले रेखे अल्लाह पाकेर नय कोटो लाभ करेछे सेईजन व्यक्ति आपनार जन्नती होते पारबे एकजन मुमिन तो जन्नती একজন মুমিন হতে পারবে সবাই হতে পারবে না রব্বে কায়নাত আপনার মহাশালের ময়দানে হাউজে কাউসার একটা মকাম একটা জায়গা তৈরি করেছেন হাউজে কাউসারের পানি সবাই পান করতে পারবে না পান যদি করে তো শুধুমাত্র ঈমানদার পান করতে পারবে মুমিন পান করতে পারবে যারা মুসলমান আরো বড় জিনিস যে রব্বে কায়নাত যে মহাশালের ময়দানে নিজের দিদার করাবেন কিন্তু দিদার করার नसीब सवार होबे ना यदि होय ते एकमात्र ईमानदार मुमिनेर होबे से परे माने मुमिन जे होबे ईमानदार जे होबे तार होबे किंतु प्यारे मुसलमान मुमिन काके बोले ईमानदार काके बोले ईमानदारेर संख्या की ईमानदारेर मीनिंग की ईमानदारेर माने वैशिष्ट्य की ईमानदार कार नाम ईमानदार काके बोले आसल ईमानदारेर व्याख्या आजके यदि मेदिनीपुर खानकाते यदि माने आपनार माने पीर साहेब माहिरुल कादरी के सबाई मानने वाला नहीं आर बाकी बिल्ला साहेब उना क्यों मानने वाला क्यों अच्छे क्यों सबाई मानने वाला नहीं क्यों माने ना मुर्शिद आज जलाल कादरी के सबाई माने ना खाजा गरीब नवाज के क्यों माने ना गौसे आजम के क्यों माने ना कारण आछे एमन एक दल जे शुधु से माने एकटा दल आछे जे बिना सीढ़ीते छाते उड़े जाए जार से नाम होलो मुख पड़ा हलू ए मुसलमान तो ए रकम मुसलमान माने मानवेर मध्ये किछु काउम मुसलमानेर मध्ये ए रकम किछु काउम आछे जारा बिना गौसे खादर दमन छाड़ाय अल्लाह के पावार आशाते तारा आपनार तरबातार भटकाते आछे ए मुसलमान काल थेके काल भटकाछिलो आजो भटकाछे आगामी तो भटकाते थाकबे अरे ओइजन व्यक्ति अल्लाह पाकेर नय कोट्टो लाभ करते पारबे जे गौसे खादर दमन के मजबूत करे धरे नेबे जे गौसे खादा के राजी करे नेबे गौसे खादा मुस्तफार संगे सम्पर्क जोड़े देबे आर जे रसूलुल्लाह संगे जखन सम्पर्क होबे तखन खादा राजी होये जाबे बोलुन सुभानाल्लाह आपनादेर जोश जज्बा किछुई नाई রাত্রিতে ব্যাটারি লো হয়ে গেছে কি একবার হাত উঠিয়ে বলুন ইয়া বস আর একবার হাত উঠিয়ে বলুন ইয়া ফাদা আর একবার হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ আরে মুসলমান বোঝা গেল আপনার ঈমানের সংখ্যা ঈমানের ব্যাখ্যা যদি মাহেরুল কাদরী বলে কেউ মানবে না মুর্শিদ আল জালাল কাদরী যদি দেন তো কেউ মানবে না সরকার গরীব নামাজ যদি দেন কেউ মানবে না গৌসে আজম যদি দেন কেউ মানবে না কারণ মাননে বলা সবাই দুনিয়াতে মানে গৌস পাককে মাননে বলা নাই সরকার গরীব নামাজ কে মানলে বলা নাই মুর্শিদ আল জালাল কাদরী কে মানলে বলা নাই মাহেরুল কাদরী কে মানলে বলা নাই তো চলো সে রাত দরবারে যেখানে টু হ্যান্ড ডাই সামনা সামনে ফয়সালা হয় মুস্তাফা জানে রহমতের বরগাতে চলে যায় নবী কে জিজ্ঞাসা করি ইয়া রাসূলুল্লাহ ঈমানদার কাকে বলে মুমিন কাকে বলে মুমিনের সংখ্যা কি মুমিনের পরিচয় কি মুস্তাফা জানে রহমতের বরগাতে পৌঁছে গেল রাসূলের কায়নাত কে জিজ্ঞাসা করি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী কো ঈমানদার কাকে বলে মুমিন কাকে বলে মুমিনের বৈশিষ্ট্য কি মুমিনের পরিচয় কি দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তিনি নিজের পাক জবানে বলেন আর হযরত আলী আনাস বর্ণনা করেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া বালাদিহি ওয়ান নাসি আজমাইন পর্যন্ত কেউ পূর্ণ রূপে মুমিন হতে পারে না পরিপূর্ণ রূপে মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত জান মাল
মান আর আওলাদ এক কথায় দুনিয়ার সমস্ত জিনিসের থেকে বেশি যে নবীকে ভালো না বাসতে পারবে সে কখনো পূর্ণরূপে মুমিন হতে পারবে না। বুঝতে পারছেন আপনারা? তো পূর্ণরূপে এ তো হাদিসের আপনার হাদিসের এত মানে হলো, একটুকু আরো খোলাসা করুন যে মাকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসুন, বাপকে ভালোবাসতে হবে ভালোবাসুন, বীরকে ভালোবাসতে হবে ভালোবাসুন, ভাইকে ভালোবাসতে হবে ভালোবাসুন, সন্তানকে ভালোবাসতে হবে বাসুন, আপনি নিজের বিবিকে ভালোবাসতে হবে ভালোবাসুন, দুনিয়াকে ভালোবাসতে হবে বাসুন। এ সমস্ত ভালোবাসাকে একত্রিত করার পরে এর থেকে অধিক অধিক গুণে যে নবীকে ভালোবাসতে পারবে সে হল পূর্ণরূপে মুমিন। বলুন সুবহান, মানে অল্পতে তো বুঝে গেলাম যে মমিন ওকেই বলে যে নবী মুস্তাফাকে দিল প্রাণ থেকে ভালোবাসে। তো নবী মুস্তাফাকে ভালো যে বাসবো, তো ভালোবাসার পদ্ধতিটা কোথা থেকে পাবো? যারে মুসলমান ভালোবাসার পর তুমি নবীকে ভালোবাসবে, তো যখন ভালোবাসতে যাবে তো নবীকে ভালো শুধু মুখে ভালোবাসি বললে কখনোই ভালোবাসা প্রকাশ হয় না। ভালোবাসতে গেলে আপনাকে নিজের কর্মে প্রকাশ দিতে হবে। যদি যে নবীকে ভালোবাসবে সে নবী মুস্তাফার প্রত্যেকটা সুন্নাতকে আমল করবে, নবীর দেখানো পথকে মেনে চলবে। তাই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে যদি রাজি করতে চাও, আমার নয় আমাকে যদি সন্তুষ্ট করতে চাও, তো প্যারা আমার আহলে বাইতকে তুমি ভালোবেসে নাও, তাদেরকে যদি রাজি করে নাও তো আমি নবী রাজি হয়ে যাব, আর যেখানে নবী রাজি হয়ে যাবে সেখানে আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, সেখানে আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাবে। তো বিয়ারে মুসলমান, তো আজ আমরা আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এবার বলে, হে ইমানদার বিশ্বাসী গণ বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো আর মাধ্যম সঞ্চয় করো। বক্তব্য ইতি করে দেবো, টাইম শেষ। যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পাক যে ওয়াসিলা ধরতে বলেছে, অনেকেই বলে যে নামাজ, নামাজ পড়ার নাম হলো ওসিলা, রোজা রাখার নাম হলো ওসিলা, আজওয়া যাকাত করার নাম হলো ওসিলা। তো প্যারে মুসলমান, এগুলো কি ওসিলা? এগুলো মাধ্যম নাই, বরঞ্চ এগুলো হলো আমাল, এগুলো হলো আমাল, এগুলো কোনো ওসিলা নয়। ইমান আলাদা, আমাল আলাদা, আর মাধ্যম আলাদা। নামাজ পড়বে এটা আপনার আমাল, আপনার আমাল অর্থাৎ আপনার নেকি হবে, আপনি আমাল কর্ম করবে, রোজা রাখবে, তো আপনার আল্লাহ পাকের যে মানে হক আপনার প্রতি যে দেওয়া হয়েছে সে হুকুকুল হুকুকুল না আদায় হবে। আর ওসিলা ইলাইহির ওয়াসিলা, এটা আল্লাহ পাক বলেন যে তোমরা মানে মাধ্যম সঞ্চয় করো। তো মাধ্যম সঞ্চয় করার মানে কি? বলছে তোমার ইমান আছে বান্দা, তো ইমান মানে নবীকে ভালোবাসো, তো তোমার ঘর মজবুত হলো, আর তুমি আমাল নামাজ রোজা করলে, তো তোমার মাল দাওলাত তুমি সঞ্চয় করলে, আর ঘরের মধ্যে লাগলে যে কোনো টাইমে চোর তোমার ঘরে মানে চুরি করতে পারে, ডাকাত করতে পারে, তোমার ঘর ভেঙে মাল চুরি করে নিতে পারে, তো ভয় আছে। তো তার জন্য তোমাকে ঘরকে পাহারা দেওয়ার জন্য একটা সিকিউরিটি গার্ডের প্রয়োজন আছে। যদি সিকিউরিটি না রাখো তো কমসে কম সিসি ক্যামেরা তোমাকে লাগাতে হবে, তবে তোমার শান্তি হবে যে আমার মাল আর ঘর এখনো পর্যন্ত হেফাজত আছে। রব্বে কায়নাত বলে, এ আমার বান্দা শোনো, তোমরা ইমানদার হয়েছো, মুমিন হয়েছো, নবীকে ভালোবেসেছো, ঘর তো মজবুত হয়ে গেছে, নামাজ পড়ছো, আমার তো তোমার খাজানা ঘরে বন্ধ হয়ে গেছে, ভয় তোমাকে করতে হবে, শয়তান ডাকাত তোমার পিছনে আছে, যে কোনো টাইমে তোমার আমলকে নষ্ট করে ইমান কেড়ে নিতে পারে, যার জন্য সিকিউরিটি গার্ডের প্রয়োজন। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওলিগণকে নিজের সিকিউরিটি বানিয়ে নাও, তাদের হাতে হাত দিয়ে নিজের ইমান ও আমলকে তুমি বাঁচিয়ে নাও। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে আমানের জন্য হেফাজত করে সকলে আমিন। আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।